জীবনে কিছু কষ্ট আছে যা কাউকে বলা যায় না। কিছু স্মৃতি আছে যা ভুলে গেলেও বুকে কাটার মতো বিঁধে থাকে। আমি এমনই একটা জীবনযাপন করছি যেখানে হাসির আড়ালে লুকিয়ে থাকে কান্না। অনেকে ভাবে আমি সুখে আছি, কিন্তু তারা জানে না রাতে বিছানায় শুয়ে আমি কতবার চোখের পানি ফেলি। জীবন শুধু দিয়েছে কষ্ট, হারানোর যন্ত্রণা আর অবহেলা। আমি চেয়েছিলাম একটু ভালোবাসা, একটু শান্তি, কিন্তু তার বদলে পেয়েছি অবহেলা আর ঠকিয়ে যাওয়ার গল্প। পরিবার ভাবে আমি অলস, বন্ধুরা ভাবে আমি বদলে গেছি, আর আমি চুপচাপ সব সহ্য করি, কারণ কারো কাছে ব্যথা বোঝানোর মানে নিজেকে ছোট করে ফেলা। আমি কষ্ট পেয়েছি আপন মানুষদের কাছ থেকেই, যারা বলেছিল সবসময় পাশে থাকবো, তারাই সবার আগে দূরে সরে গেল। জীবন এক অদ্ভুত খেলা। তুমি যতই ভালো থাকতে চাও, পৃথিবী তোমাকে ভেঙে দিবে। আমি হার মানিনি, তবুও আমি ভেঙে পড়েছি, কারণ প্রতিটি মুহূর্তে মনে হয়েছে আমি কি সত্যিই কারো প্রিয় হতে পারিনি। সবাই শুধু নিজের স্বার্থে আসে, প্রয়োজন ফুরালে চলে যায়। প্রেম, সেটা তো ছিল একটা স্বপ্ন, যার শেষে শুধু কান্না আর বিশ্বাসভঙ্গ। একজনকে ভেবেছিলাম আমার পুরো পৃথিবী, কিন্তু সেও আজ আমার থেকে অনেক দূরে। যাকে সবচেয়ে বেশি ভালোবাসো তার কাছ থেকে যদি কষ্ট পাও, তবে বাকি দুনিয়া তো শুধু অভিনয়। আজ আমি একা, কেউ নেই পাশে, কেউ জানে না আমি কেমন আছি। আমি অনেকবার ভেবেছি এই জীবনটাকে শেষ করে দেই, কিন্তু কিছু পরিচিত মুখ আছে যাদের কথা মনে পড়ে যায়, তাই বেঁচে আছি। নিঃশ্বাস নিচ্ছি, কিন্তু জীবিত বলে নিজেকে মনে হয় না। প্রতিদিন একটা মুখোশ পরে বাহিরে যাই, হাসি, কথা বলি, কাজ করি, কিন্তু ভেতরে সেই ভাঙ্গা মানুষটা একা বসে কাঁদে। আসলে সবাই চায় হাসি খুশি, কেউ আর কষ্টের গল্প শুনতে চায় না। আমার মতো হাজারো মানুষ আছে যারা কষ্টে আছে, কিন্তু কিছু বলতে পারে না। এই সমাজ কেবল সাফল্য বুঝে, সাফল্যর কাছে মানুষের কষ্ট এখানে মূল্যহীন। তাই আজকাল কষ্ট চেপে রেখে অভ্যস্ত হয়ে গিয়েছি। আমার জীবনটা হয়তো অন্যরকম হতে পারতো যদি একটু বুঝতে পারতো কেউ, যদি কেউ বলতো তুই ঠিক আছিস তো, কিন্তু সেই প্রশ্নটা কেউ আর করে না।